হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল লিটিল বউ মাস্টার। আজকের টপিক হলো বেবিকে বার্পিং করানোর ব্যাপারে। বেবিকে ঢেকুর তুলানো কেন উচিত, ঢেকুর না তুলালে কি হবে, কিভাবে ঢেকুর তুলালে ভালো হয়, কখন ঢেকুর তুলানো উচিত, এই সব ডিটেলস এই ভিডিওতে পেয়ে যাবেন, তাই শেষ অবধি ভিডিওটি দেখতে ভুলবেন না। প্রথমবার যদি আপনি ভিডিওটি দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে বেবির ব্রেস্ট ফিডিং সহ স্বাস্থ্য সচেতনতা সম্বন্ধীয় অনেক রকমের ভিডিও আমি পোস্ট করে থাকি। বেবি বার্পিংয়ের ইনফরমেশন গ্যাদার করার সময় A to Z বেবি কেয়ারে একটা লাইন খুব ভালো লাগলো, যে টু দ্য ওয়ার্ল্ড ইউ মে বি 1%, বাট টু ইউর বেবি ইউ আর দ্য ওয়ার্ল্ড। দারুণ কথা। সদ্যোজাত শিশু ব্রেস্টফিড করার সময় মিল্কের সাথে সাথে অজান্তেই কিছু এয়ার বাবল ড্রিঙ্ক করে ফেলে। এই এয়ার বাবলগুলো বেবির পেটে গ্যাসি ফিলিং আনে, যা বেবিকে ডিসকমফর্ট করে। এর জন্য অনেক সময় বেবিরা খুব কান্নাকাটি করে। তাই ডাইজেশন ইস্যু এড়াতে বেবিকে রেগুলার বেসিসে বার্পিং করানো খুব দরকার। ওয়াই ইজ ইট ইম্পর্টেন্ট? ফার্স্ট রিজন, বার্পিং বা ঢেকুর বেবিকে না তুলালে বেবির খুব কলিক মানে পেটে ব্যথা শুরু হয়ে যায়। এর জন্য মায়েরা অনেক সময় ডক্টরের পরামর্শ নেয়। সেক্ষেত্রে ডক্টর কলিক পেন চেক করতে বলে। এই কলিক পেন বেবির পেটে অনেক কষ্ট দেয়, যার ফলে বেবি কাঁদতেই থাকে, চুপ করতেই চায় না। এটা সলিউশনের ক্ষেত্রে অনেকে গ্রাইফ ওয়াটার বা কলিকেট ফলো করে, কিন্তু আমরা ন্যাচারালি এই গ্যাস বের করতে পারি বার্পিংয়ের দ্বারা। সেকেন্ড রিজন, পেটে ব্যথা থাকলে বেবিরা খুব কাঁদে, তাই তারা তখন ঠিক করে দুধ খেতেও চায় না। এর ফলে নিউট্রিশন ফুলফিল হয় না, যা বেবির ডেভেলপমেন্টে বাধা হয়ে দাঁড়ায়। মাইলস্টোনও ঠিক সময় রিচ করতে পারে না, তাই বার্পিং খুব ইম্পর্ট্যান্ট। থার্ড রিজন, ল্যাক অফ স্লিপ। পেটে একটু ডিসকমফর্ট থাকলে বেবি ঘুমাতে চায় না, এদিক ওদিক রোল করতে থাকে, জেগে থাকে, যার জন্য বেবির গ্রোথ ডেভেলপমেন্টে বাধা হয়ে দাঁড়ায়। বেবির ভালো গ্রোথের জন্য গুড নিউট্রিশন আর গুড স্লিপ এই দুটোই খুব দরকার। সেকেন্ডলি, বেবি ঠিক করে না ঘুমালে মাও ঘুমাতে পারে না, তাই এগুলো বার্পিংয়ের সাহায্যে খুব সহজে এড়ানো সম্ভব। নেক্সট কোয়েশ্চেন, ওয়েন টু বার্প ইয়োর বেবি? ব্রেস্ট ফিডিংয়ের ক্ষেত্রে ফিডিং ফিনিশড হওয়ার পর বার্প করলে ভালো, আর বোটল ফিডিংয়ের ক্ষেত্রে ফিডিংয়ের হাফ টাইমে একবার আর ফিডিং ফিনিশ হলে আরেকবার বার্প করাতে হবে। নেক্সট, কত এজ অবধি বার্প করানো উচিত? বেবি যখন বসতে পারবে, হামাগুড়ি দিতে পারবে, অল্প অল্প হাঁটতে পারবে, এই মাইলস্টোনটা রিচ করবার সময় বেবি খুব অ্যাক্টিভ থাকে, তাই তখন বেবি নিজেই গ্যাস রিলিজ করতে পারে। মোটামুটি 9-10 মাসের পর থেকে বেবিকে বার্পিং করানোর তেমন দরকার পড়ে না। নেক্সট, হোয়াট ইফ বেবি ডাজ নট বার্প? যদি বেবি বার্প না নেয় সেক্ষেত্রে টেনশনের কিছু নেই, প্রত্যেকটা বেবিই ডিফারেন্ট। যদি কোনো বেবি শান্তিতে একটা জায়গায় বসে দুধ খায়, তাহলে বেবি কিছু এয়ার ইনটেকই হয়নি এমনও হতে পারে, তখন বার্পিংয়ের দরকার হয় না। এমনকি বার্পিং করালেও বেবি তখন বার্প করে না। যদি বেবি কলিক পেন হয় বা ডিসকমফর্ট বোধ করে, সেক্ষেত্রে বার্পিংয়ের প্রয়োজন। নেক্সট পয়েন্ট, 3 মেথডস অফ বার্পিং। ফার্স্ট অ্যান্ড খুব পপুলার মেথড হলো ওভার দ্য শোল্ডার। বেবিকে প্রথমে কাঁধের উপর এমন করে শোয়াতে হবে যে বেবির চিবুকটা কাঁধের ঠিক উপরেই থাকবে। এরপর একটা হাত দিয়ে বেবির মাথা আর কাঁধটাকে সাপোর্ট দিতে হবে, আর অন্য হাত দিয়ে বেবির পিঠে জেন্টলি হাত গুলাতে হবে। আস্তে করে বেবিকে দোলাতে দোলাতেই প্রসেসটা করতে হবে। এই সময় দেখা যায় অনেকে বেবির পিঠে চাপড়ায়, কিন্তু এই প্রসেসটা সম্পূর্ণ ভুল। এতে পরবর্তীকালে বেবির স্পাইনে প্রবলেম দেখা দিতে পারে। সেকেন্ড মেথড, সিটিং পজিশন। বেবিকে বসিয়ে একটা হাতে মুখ আর বুকটাকে সাপোর্ট দিতে হবে, আর অন্য হাতে জেন্টলি বেবির পিঠে প্যাট করতে হবে, তাহলেই বেবি বার্প করবে। থার্ড মেথড, ফেস ডাউন অন দ্য ল্যাপ। বেবিকে পায়ের উপর উবুর বা উল্টো করে শোয়াতে হবে, তারপর তার পিঠে জেন্টলি প্যাট করতে হবে। মনে রাখতে হবে
বুকটা অল্প উপরের দিকে যাতে তোলা যায়, তাহলেই বেবি বার্প করবে। এই ভিডিওতে বার্পিংয়ের সম্পূর্ণ ডিটেলস রয়েছে। যদি ভিডিওটি একটুও ইউজফুল মনে হয় তাহলে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন